আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে একদম নরম তুলতুলে একটি প্যানকেকের রেসিপি শেয়ার করব। এই প্যানকেকটি সকাল বিকালে নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু খুব সহজে বানিয়ে দিতে পারবেন। প্যানকেক বানানোর জন্য একটা বাটির মধ্যে 2টা ডিমের সাদা অংশ নিয়ে নিচ্ছি আর কুসুম দুটোকে আলাদা করে রাখছি। এবার আলাদা করে রাখা কুসুমের মধ্যে 4 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে ডিমের কুসুমের সাথে ভালোভাবে একবার ফেটিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণের মধ্যে দিচ্ছি 4 টেবিল চামচ ময়দা, হাফ চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচের একটু কম বেকিং পাউডার। এবার এই সব উপকরণগুলো একটা কাঁটা চামচ বা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। এবার এই মিশ্রণটিকে একটা সাইডে সরিয়ে রাখছি। এবার ডিমের সাদা অংশটিকে একটা হ্যান্ড উইক্স দিয়ে ফোম করে নেব। আপনাদের কাছে ইলেকট্রিক বিটার থাকলে সেটা দিয়ে বিট করে নেবেন। এবার এই ডিমের মধ্যে আমি 2 টেবিল চামচ চিনি অল্প অল্প করে অ্যাড করে ডিমের ফোম তৈরি করে নেব। বেশ কিছুক্ষণ বিট করার পর ডিমের ফোমটা তৈরি হয়ে গেছে। এবার কিছুটা ফোম আগে থেকে তৈরি করে রাখা কুসুমের ব্যাটারের সাথে মিশিয়ে নেব। খুব আলতোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়। মেশানো হয়ে গেলে এই মিশ্রণটা ডিমের ফোমের মধ্যে দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব। এই কাজটি খুব ধীরে ধীরে করতে হবে। বেশি তাড়াহুড়া করলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, তখন কেকটা আর ফ্লাফি হবে না। এবার চুলায় মিডিয়াম হিটে একটা প্যান গরম করে নিয়েছি। প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি আর এক্সট্রা তেলটা একটা টিস্যু পেপার দিয়ে মুছে দিচ্ছি। এখন প্যানকেকের ব্যাটার একটা চামচের সাহায্যে প্যানের মধ্যে দিয়ে দিব। প্যানকেকের পাশে 1 চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার কারণে কেকটা অনেক বেশি ময়েস্ট থাকবে। এবার একটা ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে অপেক্ষা করব 4 থেকে 5 মিনিট। এই পর্যায়ে কেকটা খুবই সফট আছে। খুব সাবধানে প্যানকেকটা উল্টিয়ে দেব। আবারও 1 চামচ পানি দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর প্যানকেকটা উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবটুকু ব্যাটার দিয়ে প্যানকেকগুলো বানিয়ে নেব। আমি যে পরিমাণ ব্যাটার বানিয়েছি তাতে আমার এই সাইজের 4টি প্যানকেক হয়েছে। এবার প্যানকেকগুলোর উপরে একটু মধু দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই প্যানকেকগুলো খেতে কিন্তু অনেক মজার হয়, একদম নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সেই সাথে আমার চ্যানেল সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে পেজ ফলো করে রাখবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।